আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি অনেক রোদ উঠেছে, তো ভাবলাম কম্বলটা ছাদে দিয়ে আসি। যেহেতু অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছিল, একটু স্যাঁতসেঁতে হয়ে গিয়েছে, তো ছাদে কম্বলটা দিয়ে আসার সময় কিছু তুলসী পাতা নিয়ে আসছি। আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যাও হচ্ছে, তো তুলসী পাতা দিয়ে একটু চা খাওয়া যাবে। তো এসে ঘর গুছিয়ে নিচ্ছি। আইমান আর ওর পাপা এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম এই সুযোগে ঘর গুছিয়ে একদম ক্লিন করে ফেলি। এতে করে ওরা যখন ঘুম থেকে উঠবে তখন একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে পেলে ওদেরও ভালো লাগবে। আর আজকে নাস্তা বানানোরও তেমন ঝামেলা নেই, ফ্রোজেন রুটি আছে, আর ভাজিটা আমি রাতেই করে রেখেছিলাম, তো সেজন্যই আর বেশি কিছু ঝামেলা নেই আজকে। তো আজকে হচ্ছে শুক্রবারের একটা ব্লগ শেয়ার করছি। আর শুক্রবারে দেখা যায় একটু অন্যরকম আয়োজন হয়, তো আজকে তেমন কিছু করব না, জাস্ট চিকেন রান্না করব আর পোলাও, সেজন্য রান্নাটাও কম আছে। তো দেখা যায় রেগুলার সকাল থেকে কাজ স্টার্ট করি, তো একই নিয়মে কিন্তু আমরা সবসময়ই কাজ করি। তো আমার ব্লগটা কিন্তু দেখা যায় যে আমি সকাল থেকে সবসময় স্টার্ট করি, সকাল থেকে কাজ করতেই ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। সকাল থেকে যদি স্টার্ট না করি তাহলে মনে হয় কি যেন অপূর্ণতা রয়ে গেল। তো এই জন্যই সকাল থেকে আসলে আপনাদের সাথে আমি যা কাজকর্ম করি সেটাই আসলে শেয়ার করি। তো এদিক থেকে কিন্তু নতুন আপুরা যাদের বিয়ে হয়েছে তাদের কিন্তু একটু হেল্প হবে, কারণ হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠে কিভাবে কাজ করছি সেটা যদি মানে কেউ ফলো করে তাহলে তারাও বুঝতে পারবে যে সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি ঘরের কাজকর্মগুলি সিরিয়াল বাই সিরিয়াল করা যায় তাহলে কিন্তু অনেকখানি কাজ করা যায়। তো প্রথম কিন্তু আসলে আমিও বুঝতাম না কিভাবে আসলে ঘরের কাজগুলি মেনটেন করতে হয়, আমিও কিন্তু দেখে দেখেই শিখেছি। তো এই জন্যই আর কি শেয়ার করছি, যাতে আমার নতুন আপুরা যারা নতুন সংসার শুরু করছে তারাও যেন দেখে শিখতে পারে। তো অ্যাকচুয়ালি কিন্তু কেউ কিন্তু আসলে শিখে আসে না, সবাই কিন্তু আমরা দেখে দেখেই শিখি। আমিও কিন্তু এক সময় কোনো কাজই পারতাম না, আমি সবসময় পড়ালেখা নিয়েই ব্যস্ত থাকতাম। মায়ের বাসায় আসলে কখনোই আসলে রান্নাঘরে ঢুকতেও যেতাম না। তো সবসময় আর কি আমার আম্মা বা আপারা বলতো যে তোর অনেক বড় সংসারে বিয়ে হবে, দেখবি তুই রান্না করতে করতেই শেষ হবি। তো এখন দেখি রান্না করতেই অনেক বেশি ভালো লাগে। তো রান্নাটাই কিন্তু এখন আমার একদম প্রিয় হয়ে গেছে। যে কোনো নতুন খাবার আমি আসলে ইউটিউবে সবসময় রান্নার চ্যানেলগুলি দেখি, আমার খুবই ভালো লাগে। তো দেখতেই আসলে শিখা, আর এখন তো মাশাআল্লাহ আমি মোটামুটি ভালোই পারি। তো তার জন্যই আপনাদের সাথেও শেয়ার করি যে আমি শিখেছি, এজন্য আমি আরও একজনকে যাতে শিখতে পারে সেজন্যই আসলে চেষ্টা করি। তো এদিক থেকে কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলেছি। এখন আমি হচ্ছে সকালে নাস্তার জন্য যে ভাজিটা করেছিলাম সেটাও গরম করে টেবিলে দিয়ে দিলাম, আর এখন হচ্ছে আইমানের জন্য একটা ডিম পোস্ট করে নিব।
নাস্তা রেডি করতে করতে আমার প্রিয় ভাই বোনদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, আর আপনি চাইলেই দেখে নিতে পারবেন। তো আজকে মা ছেলে নাস্তা খেতে বসেছি টেবিলে। আইমানকে অনেক রিকোয়েস্ট করে তারপর আমি টেবিলে বসিয়েছি। ও সবসময় আসলে খেলাধুলা করতে করতেই খেতে পছন্দ করে, টেবিলে তেমন একটা বসেও না, আপনারা দেখতেই পান অনেক সময়। ইভেন ওর বাবা অনেক সময় টেবিলে বসে না, দেখা যায় টেবিলে বসেই খেয়ে ফেলে। তো আমি আসলে টেবিলে আমার খাওয়া হয়। তো মা ছেলে নাস্তা করে এখন চা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তুলসী পাতা, তারপর এলাচ, দারচিনি, লং আর তেজপাতা দিয়ে আমি চাটা বসিয়েছি। এই চাটা কিন্তু খুবই উপকার, আমি কিছুদিন যাবৎ খাচ্ছি তো ভালোই মাশাআল্লাহ উপকার পাচ্ছি। দেখা যায় আমার নাক একদমই বন্ধ হয়ে গিয়েছিল, আমি কোনো ঘ্রাণ পাচ্ছিলাম না। তো অনেক মানে ঠান্ডার ওষুধ খেয়েছি, তো ফার্মেসিতে আর কি বললো যে এই চাটা খেতে, কারণ ওষুধে যখন আমার কাজ হচ্ছে না তো এই চাটাতে কিন্তু আমার মাশাআল্লাহ ভালোই কাজ হয়েছে। তো এই জন্যই আর কি চাটা খাই আমি এখন। তো আইমানকেও দিয়েছি, আইমানও রং চাটা পছন্দ করে। তো মা ছেলে বসে বসে চা খাচ্ছি আর কার্টুন দেখছিলাম কিছুক্ষণ। তো আইমানের সাথে কিছুক্ষণ সময় কাটানোর পর আমি এখন দুপুরে রান্নাবান্নার জন্য চলে আসছি কিচেনে। পেঁয়াজ কাটবো, তারপর চিকেনও ভিজিয়ে রেখেছিলাম তো সেটাও ভিজে গিয়েছে, এটা এখন কেটে কুটে সব কিছু ক্লিন করে রেডি করে নিব। তো আমি ফার্স্টে মুরগিটাকে 4 পিস করে কেটে তারপর ভালো মতো আর কি ধুয়ে নিচ্ছি, এতে করে ধুইতে আর কি সুবিধা হয়। ছোট ছোট পিস করে যদি ধুইতে যাই তাহলে সময়টাও বেশি লাগে আর অনেক ঝামেলাও আমার কাছে মনে হয়। তো এইভাবে যদি একটু ভালো মতো ধুয়ে তারপর আবার ছোট পিস করে 2-1 বার ধোয়া যায় তাহলে কিন্তু ভালো মতো ক্লিন হয় মুরগিটা। তো এখন আমি পেঁয়াজ কেটে নিব, মুরগিটাও রেডি হয়ে গিয়েছে। আর শুক্রবার দেখা যায় সব বাসাতে একটু মানে আমাদের ঈদের ইমেজ থাকে সব মুসলমানদের ঘরে ঘরে, আর এখানে মানে আমাদের বাসার আশেপাশে সব জায়গায় মনে হয় একদম ঈদের মতন একটা আমেজ, সব দিক থেকেই পোলাওর গ্রান বের হতে থাকে। তো এই জন্য আমিও বাসায় চেষ্টা করি সবসময় আর কি শুক্রবার দিনটা একটু স্পেশাল করার জন্য। যেহেতু এখন আইমানও মাশাআল্লাহ বড় হচ্ছে, ও মানে ওই খেতে চায় আর কি, পোলাওটা মাশাআল্লাহ পছন্দ করে, আর এই জন্যই আর কি রান্না করি। তো ছেলে যেহেতু পছন্দ করে, আবার শুক্রবার একটা স্পেশাল দিনও, তাই রান্না করলাম। তো এখন চালটাও ভিজিয়ে রাখবো, আর পোলাওর চাল দেখা যায় 10 মিনিট ভিজিয়ে যদি পানিটা জড়িয়ে শুকিয়ে নেওয়া যায় পোলাওটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়। আর এখানে আমি পোলাওর চালটা অনেকবার ধুবো, 5 থেকে 6 বার ধুয়ে একদম সাদা পানি যতক্ষণ না বের হয় ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি ধুয়েছি। তো এই তো সব কিছু রেডি হয়ে গিয়েছে। আর এখানে চিকেনের যে মশলাটা, সব ধরনের মশলা দিয়ে পেঁয়াজটাকে একদম ভেজে মশলাটাও তেল ওঠা পর্যন্ত আমি কষিয়েছি, তারপর চিকেনটা দিয়ে দিয়েছি। এখন চিকেনটাও কষানো হয়ে গেলে আমি ঝোলের পানি আর কি দিয়ে দিব। এর আগে আমি হচ্ছে আইমানকে দুধ দিয়ে দিব। তো এদিক থেকে চিকেনটা আর কি কষতে কষতে আমি এদিক থেকে আইমানকে দুধ দিয়ে দিব, একটু পরে ওরা নামাজে চলে যাবে। আইমানের পাঞ্জাবিটাও আয়রন করছি। তো আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু কমেন্টসের মাধ্যমে আপনারা জানাতে পারেন, ভালো লাগলেও জানাতে পারেন, আবার খারাপ লাগলেও জানাতে পারেন। যদি আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে যেটাই হয় ভালো খারাপ জানালে আমি বুঝতে পারবো যে আমার কোন সাইডটা ভালো হচ্ছে বা কি করলে ভালো হবে। তো আমি অনেক বেশি খুশি হব যদি আপনারা আমাকে কমেন্টস করেন। আমার কাছ থেকে যদি আপনারা কিছু জানতে চান বা আপনারাও যদি আমাকে কিছু জানাতে চান তাহলে কিন্তু কমেন্টসে আমাকে জানাতে পারেন, এতে করে আমি অনেক বেশি খুশি হব।
তো এদিক থেকে চিকেনের পানিটাও দিয়ে দিয়েছি, আর যে সেলফটা আছে সেটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো ওই চুলায় আমি চিকেনটা দিয়ে দিয়েছি, আর এই দিক থেকে আমি পোলাওর চালটা ভালো মতো ভেজে নিয়েছি, তারপর গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন পরিমাণ মতো আদা আর স্বাদ মতো লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চিকেনটা হয়ে গিয়েছে, এখন টালা জিরা গুঁড়া দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তো আমার চিকেনের কালারটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাতে ভুলবেন না প্লিজ। আমার কাছে তো বেশ ভালোই লাগছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। তো কিছু পেঁয়াজ ছিল, এগুলি লাগেনি, তো এগুলি আমি এখন ফ্রিজে রেখে দিব। তার আগে একটা টিস্যু দিয়ে নিয়েছি, এতে করে পেঁয়াজটা ভালো থাকবে। তো পানি শুকিয়ে গিয়েছে, এখন এটাকে আমি একটু উল্টিয়ে চাপা দিয়ে রাখছি। আর এরই মধ্যে আমি হচ্ছে তার যে প্লেট থালাগুলি বের হয়েছিল নাস্তা খাওয়ার পর আর রান্নার পর, সেগুলিও ক্লিন করে নিচ্ছি। দেখা যায় আজকে নাস্তা খাওয়ার পর আমি থালা বাসনগুলি রেখে দিয়েছিলাম, কারণ খুব অল্পই বের হয়েছিল, তেমন একটা বের হয়নি, তাই ভাবলাম যে একবারেই ধুবো। তো আরেকবার পোলাওটা নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে একদম চুলা বন্ধ করে দিয়েছি, সব মানে রান্নাঘরের কাজ আমার একদম কমপ্লিট। তো এখন হচ্ছে আমি টেবিলটাকেও ক্লিন করে নিচ্ছি। দেখা যায় নাস্তা খাওয়া হয়েছে, আর দুপুরে খাওয়ার আগে একটু ক্লিন করে রাখলেই ভালো। দেখা যায় মানে কিছু খাওয়ার পরপরই টেবিলটা কিছুক্ষণ পরপরই কিন্তু ক্লিন করতে হয়, এতে করে কিন্তু মানে যে ট্রান্সপারেন্ট যে কাগজটা আছে সেটা কিন্তু ভালো থাকে, আর তেল চিটচিটে হয় না। তো নাস্তা খাওয়ার পর ক্লিন করতে হয়, দুপুরে খাওয়ার পর ক্লিন করতে হয়, মানে কিছুক্ষণ পরপরই ক্লিন করতে হয়। তা এখন হচ্ছে আমি বেডশিটটাও চেঞ্জ করে দিচ্ছি, ওরা নামাজে চলে গিয়েছে। আমি বেডশিট চেঞ্জ করে এখন গোসল নামাজ শেষ করব ওরা আসার আগে আগেই। তো এই তো আমার বাবাটা আমার জন্য ফুল নিয়ে আসছে। ও আবার ও আর ওর বাবা হচ্ছে নামাজ থেকে একটু কবরস্থানে গিয়েছিল, ওর ভাইয়ের কবরটা জিয়ারত করে আসছে, আর আমার জন্য ফুল নিয়ে এসে কিভাবে ফুলটা দিল দেখতেই পেয়েছেন। মাশাআল্লাহ, আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে নেখায়েত দান করে সবসময় সুস্থ রাখে, আমিন। তো আমরা খেতে বসে গেছি, আর আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।